নমস্কার, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি। পুরস্কার। সেদিন বরষা ঝড়ো ঝড়ো ঝরে, কহিল কবির স্ত্রী, রাশি রাশি মিল করিয়াছ জড়ো, রচিতেছ বসি পুঁথি বড় বড়, মাথার উপরে বাড়ি পড়ো পড়ো, তার খোঁজ রাখো কি? গাথিছ ছন্দ দীর্ঘ রস্য, মাথা ও মুন্ডু ছাইও ভস্য, মিলিবে কি তাহে? হস্তি অশ্ব না মিলে শস্য কণা, অন্ন জোটে না কথা জোটে মেলা, নিশিদিন ধরে এ কি ছেলে খেলা, ভারতীরে ছেড়ে ধরো এই বেলা লক্ষ্মীর উপাসনা। ওগো ফেলে দাও পুঁথি ও লেখনি, যা করিতে হয় করহ এখনি, এত শিখিয়াছ এইটুকু শেখনি, কিসে করিয়া সে দুটো? দেখি সে মূরতি সর্বনাশিয়া, কবির পরাণ উঠিল তাসিয়া, পরিহাস ছলে ঈষদ হাসিয়া, কহে জুড়ি করপুট, ভয় নাহি করি ও মুখ নাড়ারে, লক্ষ্মী সদয় লক্ষ্মী ছাড়ারে, ঘরেতে আছেন নাইকো ভাড়ারে, এ কথা শুনিবে কে বা? আমার কপালে বিপরীত ফল, চপলা লক্ষ্মী মোরে অচপল, ভারতী না থাকে থির এক পল, এত করি তার সেবা, তাই তো কপাটে লাগাইয়া খিল, স্বর্গে মর্তে খুঁজিতেছি মিল, আনমনা যদি হই এক তিল, অমনি সর্বনাশ। মনে মনে হাসি মুখ করি ভার, কহে কবি যায়া পারিনে কোয়ার, ঘর সংসার গেল ছারখার, সব তাতে পরিহাস। এতেক বলিয়া বাঁকায়ে মুখানি, সিঞ্জিত করি কাকনো দুখানি, চঞ্চল করে অঞ্চল টানি, রোজ ছলে যায় চলি, হেরিসে ভুবন গর্ব দমন, অভিমান বেগে অধীর গমন। উচাটন কবি কহিল, অমন যেও না হৃদয় দলি, ধরা নাহি দিলে ধরিব দুপায়, কি করিতে হবে বলো সে উপায়? ঘর ভরি দিব সোনায় রূপায়, বুদ্ধি যোগাও তুমি, এইটুকু ফাঁকা যেখানে যা পাই, তোমার মূরতি সেখানে চাপাই, বুদ্ধির চাষ কোনখানে নাই? সমস্ত মরুভূমি হয়েছে হয়েছে, এত ভালো নয়, হাসিয়া রুশিয়া গৃহিণী তনয়, যেমন বিনয় তেমনি প্রণয়, আমার কপাল গুনে কথার কখনো ঘটেনি অভাব, যখন বলেছি পেয়েছি জবাব। একবার ওগো বাক্য নবাব, চলো দেখি কথা শুনে, শুভ দিন ক্ষণ দেখো পাজি কুলি, সঙ্গে করিয়া লহ পুঁথিগুলি, ক্ষণিকের তরে আরস্য ভুলি, চলো রাস সভা মাঝে। আমাদের রাজা গুণীর পালক, মানুষ হইয়া গেল কত লোক, ঘরে তুমি জমা করিলে শোলক, লাগিবে কিসের কাজে? কবির মাথায় ভাঙি পড়ে বাজ, ভাবিল বিপদ দেখিতেছি আজ, কখনো জানি নে রাজা মহারাজ, কপালে জানি কি আছে, মুখে হেসে বলে, এই বই নয়। আমি বলি, আরও কি করিতে হয়? প্রাণ দিতে পারি, শুধু জাগে ভয়, বিধবা হইবে পাছে, যেতে যদি হয় দেরিতে কি কাজ, তড়া করে তবে নিয়ে এসো সাজ, হেমকুণ্ডল মণিময় তাজ, কেয়ুর
কনকহার বলে দাও মোর সারথিরে ডেকে, ঘোড়া বেছে নেয় ভালো ভালো দেখে। কিঙ্করগণ সাথে যাবে কে কে? আয়োজন করো তার। ব্রাহ্মণী কহে, মুখাগ্রে যার বাঁধে না কিছুই, কি চাহে সে আর মুখ ছুটাইলে রথাস্যে তার না দেখি আবশ্যক। নানা বেশভূষা হীরা রূপা সোনা এনেছি পাড়ার করি উপাসনা। সাজ করে লও পুরায়ে বাসনা, রসনা ক্ষান্ত হোক। এতেক বলিয়া তরিত চরণ আনে বেশবাস নানান ধরন। কবি ভাবে মুখ করি বিবরণ, আজিকে গতিক মন্দ। গৃহিণী স্বয়ং নিকটে বসিয়া তুলিল তাহারে মাজিয়া ঘষিয়া, আপনার হাতে যতনে কষিয়া পড়াইল কটিবন্ধ। উষ্ণী সানি মাথায় চড়ায়, কণ্ঠী আনিয়া কণ্ঠে জড়ায়, অঙ্গদ দুটি বাহুতে পড়ায়, কুণ্ডল দেয় কানে। অঙ্গে যতই চাপায় রতন, কবি বসি থাকে ছবির মতন। প্রেয়সীর নিজ হাতের যতনে, সেও আজি হার মানে। এই মতে 2 প্রহর ধরিয়া বেশভূষা সব সমাধা করিয়া, গৃহিণী নিরিখে ঈষৎ হাসিয়া বাঁকায় মধুর গ্রীভা। হেরিয়া কবির গম্ভীর মুখ, হৃদয় উপছে মহাকৌতুক। হাসি উঠে কহে দরিয়া চিবু, আমরি সেজেছ কিবা। ধরিল সমুখে আরশি আনিয়া, কহিল বচন অমিয় ছানিয়া। পুরো নারীদের পরানো হানিয়া, ফিরিয়া বা আসিবে আজি। তখন দাসীরে ভুলো না গরবে, এই উপকার মনে রেখো তবে। মোরেও এমনি পড়াইতে হবে রতন ভূষণ রাজি। কোলের উপর বসি বাহু পাশে বাঁধিয়া কবিরে সোহাগে সহাসে, কপালে রাখিয়া কপলের পাশে কানে কানে কথা কয়। দেখিতে দেখিতে কবির অধরে হাসি রাশি আর কিছুতে না ধরে। মুগ্ধ হৃদয় গলিয়া আদরে ফাটিয়া বাহির হয়। কহে উচ্ছ্বসী কিছু না মানিব, এমনি মধুর শ্লোক বাখানিব। রাজভাণ্ডার টানিয়া আনিব ও রাঙা চরণ তলে। বলিতে বলিতে বুক উঠে ফুলি, উষ্ণিস পড়া মস্তক তুলি। পথে বাহিরায় গৃহদ্বার খুলি, দ্রুত রাজগৃহে চলে। কবির রমণী কৌতূহল বসে, তাড়াতাড়ি উঠি বাতায়ন পাশে। উকি মারে চায় মনে মনে হাসে, কালো চোখে আলো নাচে। কহে মনে মনে, বিপুল পুলকে রাজপথ দিয়ে চলে এত লোকে, এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে। এদিকে কবির উৎসাহক্রমে নিমেষে নিমেষে আসিতেছে কমে। যখন পশিল নৃপ আশ্রমে, মরিতে পাইলে বাঁচে। রাজ সভাসদ সৈন্য পাহারা, গৃহিণীর মতো নহে তো তাহারা। সারি সারি দাড়ি করে দিশাহারা, হেতা কি আসিতে আছে? হেসে ভালোবেসে দুটো কথা কয়। রাজ সভাগৃহ হেন ঠাই নয়, মন্ত্রী হইতে দাড়ি মহাশয় সবে গম্ভীর মুখ। মানুষে কেন যে মানুষের প্রতি ধরিয়াছে হেন জমের মূরতি। এই ভাবি কবি না পায় ফুর্তি, দমি যায় তার বুক। বসি মহারাজ মহেন্দ্র রায়, মহোচ্চ গিরিশিখরের প্রায়। জন অরণ্য হেরিছে হেলায়, অচল অটল ছবি। কৃপানির ঝড় পড়িছে ঝরিয়া, শত শত দেশ সরস করিয়া। হে মহামহিমা নয়ন ভরিয়া চাহিয়া দেখিল কবি,
বিচার সমাধা হলো যবে, শেষে ইঙ্গিত পেয়ে মন্ত্রী আদেশে জোর কর পুটে দাঁড়াইল এসে দেশের প্রধান চর। অতি সাধু মত আকার প্রকার, এক তিল নাহি মুখের বিকার। ব্যবসা যে তার মানুষ শিকার, নাহি জানে কোনো নর। ব্রত না মানত সতত পালয়ে, এক কানা করি মূল্য না লয়ে। ধর্ম উপদেশ আলোয়ে আলোয়ে, বিতরিছে যাকে তাকে। চোরা কটাক্ষ চক্ষে ঠিকরে, কি ঘটিছে কার, কে কোথা কি করে। পাতায় পাতায় শিকরে শিকরে, সন্ধান তার রাখে। নামাবলী গায় বৈষ্ণব রূপে, যখন সে প্রণইল ভূমে। মন্ত্রী রাজারে অতি চুপে চুপে, কি করিল নিবেদন। অমনি আদেশ হইল রাজার, দেহ এরে টাকা ৫০০০। সাধু সাধু কহে সভার মাঝার। যত সভাসদ জন পুলক প্রকাশে সবার গাত্রে, এ যেন দান ইহা যোগ্য পাত্রে। দেশের আবাল বনিতা মাত্রে, ইথে না মানিবে দেশ। সাধু নুয়ে পড়ে নম্রতা ভরে, দেখি সভাজন আহা আহা করে। মন্ত্রীর শুধু জাগিল অধরে, ঈষদ হাস্যলেশ। আসে গুটি গুটি বইয়াকরণ, ধুলি ভরা দুটি লইয়া চরণ। চিহ্নিত করি রাজাস্তরণ, পবিত্র পদপঙ্কে। ললাটে বিন্দু বিন্দু ঘর্ম, বলি অঙ্কিত শিথিল চর্ম। প্রখর মূর্তি অগ্নিশর্ম, ছাত্র মরে আতঙ্কে। কোনো দিকে কোনো লক্ষ্য না করে, পড়ি গেল শ্লোক বিকট হা করে। মটর কড়াই মিশায় কা করে, চিবাইল যেন দাঁতে। কেহ তার নাহি বুঝে আগু পিছু, সবে বসি থাকে মাথা করি নিচু। রাজা বলে, এরে দক্ষিণা কিছু দাও দক্ষিণ হাতে। তারপর এলো গণৎকার, গণনায় রাজা চমৎকার। টাকা ঝনঝন ঝনৎকার বাজায় এসে গেল। আসে এক বুড়া গণ্য মান্য, করপুটে লয়ে দুর্বাধান্য। রাজা তার প্রতি অতি বদান্য, ভরিয়া দিলেন থলি। আসে নট ভাট রাজপুরোহিত, কেহ একা কেহ শিষ্য সহিত। কারোবা মাথায় পাগড়ি লোহিত, কারোবা হরিদ বর্ণ। আসে দ্বিজগণ পরমারাধ্য, কন্যার দায় পিতার শ্রাদ্ধ। যার যথামত পায় বরাদ্দ, রাজাজি দাতা কর্ণ। যে যাহার সবে যায় স্বভবনে, কবি কি করিবে ভাবে মনে মনে। রাজা দেখে তারে সভাগৃহ কোণে বিকন্ন মুখ ছবি। কহে ভূপো হোথা বসিয়া কে, ওই এসো তো মন্ত্রী সন্ধান লই। কবি কহি উঠে, আমি কেহ নই, আমি শুধু এক কবি। রাজা কহে, বটে, এসো এসো তবে, আজিকে কাব্য আলোচনা হবে। বসাইল কাছে মহাগৌরবে, ধরি তার কর দুটি। মন্ত্রী ভাবিল, যাই এই বেলা, এখন তো শুরু হবে ছেলে খেলা। কহে মহারাজ, কার আছে মেলা, আদেশ পাইলে উঠি। রাজা শুধু মৃদু নারিলা হস্ত, নৃপ ইঙ্গিতে মহা তটস্থ। বাহির হইয়া গেল সমস্ত সভাস্থ দলবল। পাত্র মিত্র অমাত্য আদি, অর্থী প্রার্থী বাদী প্রতিবাদী। উচ্চ তুচ্ছ বিবিধ উপাধি,
বন্যার যেন জল, চলি গেল যবে সভ্য সুজন। মুখোমুখি করি বসিলা দুজন, রাজা বলে এবে কাব্যকুজন, আরম্ভ করো কবি। কবি তবে দুই কর জুড়ি বুকে, বাণী বন্দনা করে নত মুখে। প্রকাশে জননীর নয়ন সম্মুখে, প্রসন্ন মুখছবি। বিমল মানস সরস বাসিনী, শুক্ল বসনা শুভ্র হাসিনী, বিনা গচ্ছিত মঞ্জু ভাসিনী, কমল কুঞ্জাসনা। তোমারে হৃদয়ে করিয়া আসীন, সুখে গৃহকোণে ধনমানহীন। খ্যাপার মতন আছি চিরদিন, উদাসীন আনমনা। চারিদিকে সবে বাটিয়া দুনিয়া, আপন অংশ নিতেছে গুনিয়া। আমি তব স্নেহ বচন শুনিয়া, পেয়েছি স্বর্গসুধা। সেই মোর ভালো, সেই বহুমানী, তবু মাঝে মাঝে কেজে ওঠে প্রাণ সুরের খাদ্যে। জানো তো মা, বাণী নরের মিটে না ক্ষুধা। যা হবার হবে সে কথা ভাবি না, মাগো একবার ঝঙ্কারো বিনা। ধরহ রাগিনী বিশ্বপ্লাবিনী, অমৃত উৎসধারা। যে রাগিনী শুনে নিশিদিন মান, বিপুল হর্ষে দ্রব্য ভগবান। মলিন মর্ত মাঝে বহমান, নিয়ত আত্মহারা। যে রাগিনী সদা গগন ছাপিয়া, হোম শিখা সম উঠিছে কাঁপিয়া। অনাদি অসীমে পড়েছে ঝাঁপিয়া, বিশ্বতন্ত্রী হতে। যে রাগিনী চিরজন্ম ধরিয়া, চিত্ত কুহরে উঠে কুহরিয়া। অশ্রু হাসিতে জীবন ভরিয়া, ছুটে সহস্র স্রোতে। কে আছো কোথায়, কে আসে কে যায়, নিমেষে প্রকাশে নিমেষে মিলায়। বালুকার পরে কালের বেলায়, ছায়া আলোকের খেলা। জগতের যত রাজা মহারাজ, কাল ছিল যারা, কোথা তারা আজ। সকালে ফুটিছে সুখ দুঃখ লাজ, টুটিছে সন্ধ্যাবেলা। তবু তার মাঝে ধ্বনিতেছে সুর, বিপুল বৃহৎ গভীর মধুর। চিরদিন তাহে আছে ভরপুর, মগন গগন তলে। যে জন শুনেছে সে অনাদি ধ্বনি, ভাষায় দিয়েছে হৃদয় তরণী। জানে না আপনা জানে না ধরণী, সংসার কোলাহল। সেজন পাগল পরাণ বিকল, ভবকুল হতে ছিড়িয়া শিকল। কেমনে এসেছে ছাড়িয়া সকল, ঠেকেছে চরণে তবে। তোমার অমূলক গন্ধ হৃদয়ে ঢালিছে মহা আনন্দ। অপূর্ব গীত আলোক ছন্দ, শুনিছ নিত্য নব। বাজুক সে বিনা মজুক ধরণী, বারেকের তরে ভুলাও জননী। কে বড় কে ছোট, কে দিন কে ধনী, কে বা আগে কি বা পিছে। কার জয় হলো কার পরাজয়, কাহার বৃদ্ধি কাহার ক্ষয়। কে বা ভালো আর কে বা নয়, কে উপরে কে বা নিচে। গাথা হয়ে যাক এক গীত রবে, ছোট জগতের ছোট বড় সবে। সুখ পরে রবে পদপল্লবে। যেন একখানি মালা, তুমি মানুষের মাঝখানে আসি। দাঁড়াও মধুর মূরতি বিকাশী, কুন্দ বরণ সুন্দর হাসি। বিনা হাতে বিনা পানি, ভাসিয়া চলিবে রবি শশী তারা। সারি সারি যত মানবের ধারা, অনাদিকালের পান্থ যাহারা। তব সঙ্গীত স্রোতে দেখিতে পাইব বমি মহাকাল। ছন্দে ছন্দে বাজাইছে তাল, 10 দিক বধূ খুলি কেশ জাল। নাচে 10 দিক হতে, এতেক বলিয়া ক্ষণ পরে কবি। বরুণ কথায় প্রকাশিল ছবি, পুণ্য কাহিনী রঘু কুলরবি। রাঘবের ইতিহাস, অস দুঃখ সহিনীর অবধি।
কেমনে জনম গিয়েছে দগধি, জীবনের শেষ দিবস অবধি, অসীম নিরাশ্বাস। কহিল বারেক ভাবি দেখো মনে, সেই একদিন কেটেছে কেমনে, যেদিন মলিন বাকল বসনে চলিলা বনের পথে, ভাই লক্ষণ বয়স নবীন, ম্লান ছায়া সম বিষাদ বিলীন, নববধূ সীতা আবরণহীন, উঠিলা বিদায় রথে। রাজপুরী মাঝে উঠে হাহাকার, প্রজা কাঁদিতেছে পথে সারি সার। এমন বজ্র কখনো কি আর পড়েছে এমন ঘরে, অভিষেক হবে উৎসবে তার, আনন্দময় ছিল চারিধার। মঙ্গল দ্বীপ নিভিয়া আধার, শুধু নিমিষের ঝড়ে। আর একদিন ভেবে দেখো মুনি, যেদিন শ্রীরাম লয়ে লক্ষণে ফিরিয়া নিভৃত কুটির ভবনে, দেখিলা জানকী নাহি, জানকী জানকী আর্তরোদনে ডাকিয়া ফিরিলা কাননে কাননে, মহা অরণ্য আধার আননে রহিল নীরবে চাহি। তারপরে দেখো শেষ কোথা এর, ভেবে দেখো কথা সেই দিবসের। এত বিষাদের, এত বিরহের, এত সাধনের ধন, সেই সীতা দেবী রাজসভা মাঝে বিদায় বিনয়ে নই, রঘুলাজে দ্বিধা ধরা তলে, অভিমানে লাজে হইলা অদর্শন। সে সকল দিন সেও চলে যায়, সে অসহ শোক চিহ্ন কোথায়, যায়নি তো একে ধরণীর গায় অসীম দগ্ধ রেখা। দ্বিধা ধরা ভূমি জুড়েছে আবার, দণ্ডক বনে ফুলে ফুলহার, সরজুর কুলে দুলে তৃণসার, প্রফুল্ল শ্যামলেখা। শুধু সেদিনের একখানি সুর, চিরদিন ধরে বহু বহু দূর, কাঁদিয়া হৃদয় করিছে বিধুর, মরুণ করুণ তানে। সে মহাপ্রাণের মাঝখানটিতে যে মহারাগিনী আছিল ধ্বনিতে, আজিও সে মহাসঙ্গীতে বাজে মানবের কানে। তারপরে কবি কহিল সে কথা, কুরুপাণ্ডব সমর বার্তা। গৃহবিবাদের ঘোর মত্ততা ব্যাপিল সর্বদেশ, দুইটি যমজ তরু পাশাপাশি, ঘর্ষণে জলে হুতাশন রাশি, মহাদাবানল ফেলে শেষে গ্রাসী অরণ্য পরিবেশ। এক গিরি হতে দুই স্রোত পাড়া, দুইটি শীর্ণ বিদ্বেষ ধারা, সরীসৃপ গতি মিলিল তাহারা নিষ্ঠুর অভিমান মাঝে। দেখিতে দেখিতে হইল উপনীত ভারতের যত ক্ষত্র শোণিত, ত্রাসিত ধরণী কৈর ধ্বনিত প্রলয় বন্যা গানে। দেখিতে দেখিতে ডুবে গেল কুল, আত্মপর হয়ে গেল ভুল, গৃহবন্ধন করি নির্মূল, ছুটিল রক্তধারা। ফেনায় উঠিল মরণাম্বু, বিশ্ব রহিল নিঃশ্বাস রুধি, কাঁপিল গগন শত আখি মুদি, নিবায়ে সূর্য তারা। সমর বন্যা যবে অবসান, সোনার ভারত বিপুল শ্মশান, রাজগৃহ যত ভূতল শয়ান পড়ে আছে ঠাই ঠাই। ভীষণা শান্তি রক্ত নয়নে বসিয়া শোনিত পঙ্ক শয়নে, চাহি ধরা পানে আনত বয়নে, মুখেতে বচন নাই। বহুদিন পরে ঘুচিয়াছে খেদ, মরণে মিটেছে সব বিচ্ছেদ, সমাধাযোগ্য মহানরমেদ। বিশ্বেশ
হুতাসনে। সকল কামনা করিয়া পূর্ণ, সকল দম্ভ করিয়া চূর্ণ, পাঁচ ভাই গিয়া বসিল শূন্য স্বর্ণ সিংহাসনে। স্তব্ধ প্রাসাদ বিষাদ আধার, শ্মশান হইতে আসে হাহাকার। রাজপুরবধূ যথ অনাথার মর্মবিদারী রব। জয় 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 পাণ্ডুতনয়, সারি সারি দাঁড়ি দাঁড়াইয়া কয়। পরিহাস বলে আজই মনে হয়, মিছে মনে হয় সব। কালি যে ভারত সারাদিন ধরি, অট্ট গরজে অম্বর ভরি, রাজার রক্তে খেলেছিল হোলি, ছাড়িকুলো ভয় লাজে। পরদিন চিতাভস্য মাখিয়া, সন্ন্যাসী বেশে অঙ্গ ঢাকিয়া, বসি একাকিনী শোকার্ত হিয়া শূন্য শ্মশান মাঝে। গুরু পাণ্ডব মুছে গেছে সব, সে রণরঙ্গ হয়েছে নীরব। সে চিতাবহ্নি অতি ভৈরব, ভস্য নাহি তার। যে ভূমি লইয়া এত হানাহানি, সে আজি কাহারও তাহারও না জানি। কোথা ছিল রাজা, কোথা রাজধানী, চিহ্ন নাহিকো আর। তবু কোথা হতে আসিছে সে স্বর, যেন সে অমর সমর সাগর। গ্রহণ করেছে নবে করবর একটি বিরাট গানে। বিজয়ের শেষে সে মহাপ্রয়াণ, সফল আশার বিষাদ মহান। উদাস শান্তি করিতেছে দান চিরমানবের প্রাণে। হায় এ ধরায় কত অনন্ত, বরষে বরষে শীত বসন্ত। সুখে দুঃখে ভরি দিক দিগন্ত, হাসিয়া গিয়াছে বাসি। এমনি বর্ষার আজিকার মতো, কতদিন কত হয়ে গেছে গত। নবমেঘ ভারে গগন আনত, ফেলেছে অশ্রু রাশি। যুগে যুগে লোক গিয়েছে এসেছে, দুঃখীরা কেঁদেছে সুখীরা হেসেছে। প্রেমিক যে জন ভালো সে বেসেছে, আজি আমাদেরই মতো। তারা গেছে শুধু তাহাদের গান, দুহাতে ছড়ায়ে করে গেছে দান। দেশে দেশে তার নাহি পরিমাণ, ভেসে ভেসে যায় কত। শ্যামলা বিপুলা এ ধরার পানে, চেয়ে দেখি আমি মুগ্ধ নয়নে। সমস্ত প্রাণে কে যেন কে জানে, ভরে আছে আঁখি জল। বহু মানবের প্রেম দিয়ে ঢাকা, বহু দিবসের সুখে দুঃখে আঁকা, লক্ষ যুগের সঙ্গীতে মাখা সুন্দর ধরাতল। এ ধরার মাঝে তুলিয়া নিনাদ, চাহিতে করিতে বাদ প্রতিবাদ। যে কদিন আছি মানুষের স্বাদ, মিটাবো আপন মনে। যার যাহা আছে তার থাক তাই, কারো অধিকারে যেতে নাহি চাই। শান্তিতে যদি থাকিবারে পাই একটি নিভৃত কোণে, শুধু বাঁশিখানি হাতে দাও তুলি, বাজাই বসিয়া প্রাণ মন কুলি। পুষ্পের মতো সঙ্গীতগুলি ফুটাই আকাশ ভালে। অন্তর হতে আহরি বচন, আনন্দ লোক করি বিরচন। গীতর সাধন করি সিঞ্চন, সংসার ধুলি জালে। অতি দুর্গম সৃষ্টি শিখয়ে, অসীম কালের মহাকন্দরে, সতত বিশ্ব নির্ঝর ঝরে ঝড় ঝড় সঙ্গীতে। স্বরতরঙ্গ যত গ্রহ তারা, ছুটিছে শূন্যে উদ্দেশ্য হারা। সেথা হতে টানি লব গীতধারা, ছোট এই বাঁশরিতে। ধরণীর শ্যাম করপুটখানি, ভরি দিব আমি সেই গীত আনি, বাতাসে মিশাইয়ে দিব এক বাণী।
মধুর অর্থ ভরা নবীন আষাঢ়ে রচি নব মায়া, একে দিয়ে যাব ঘনতর ছায়া, করে দিয়ে যাব বসন্ত কায়া, বাসন্তী বাস পড়া। ধরণীর তলে গগনের গায়ে, সাগরের জলে অরণ্য ছায়, আর একটুখানি নবীন আভায় রঙিন করিয়া দিব। সংসার মাঝে কয়েকটি সুর রেখে দিয়ে যাব করিয়া মধুর, দু একটি কাটা করে দিব দূর, তারপরে ছুটি নিব। সুখ হাসি আরো হবে উজ্জ্বল, সুন্দর হবে নয়নের জল, স্নেহ সুধা মাখা বাস গৃহতল আরো আপনার হবে। প্রেয়সী নারীর নয়নে অধরে আর একটি মধু দিয়ে যাব ভরে, আর একটি স্নেহ শিশু মুখ পরে শিশিরের মতো রবে। না পারে বুঝাতে আপনি না বুঝে, মানুষ ফিরিছে কথা খুঁজে খুঁজে, কোকিল যেমন পঞ্চমে কুজে মাগিছে তেমনি সুর। কবি ভাবে বিধি অপ্রসন্ন, বিপদে আজিকে হেরি আসন্ন, বসি থাকে মুখ করি বিষণ্ণ, শূন্যে নয়ন মেলি। কবির ললনা হাতখানি বেঁকে চূড়া কটাক্ষে চাহে থেকে থেকে, পতির মুখের ভাবখানা দেখে মুখের বসন ফেলি, উচ্চ কণ্ঠে হাসিয়া তুচ্ছ ছলনা গেল সে ভাসিয়া, চকিতে সরিয়া নিকটে আসিয়া পড়িল তাহার বুকে। সেথায় লুকায়ে হাসিয়া কাঁদিয়া কবির কণ্ঠ বাহুতে বাঁধিয়া, শতবার করি আপনি সাধিয়া চুম্বিল তার মুখ। বিস্মিত কবি বিহ্বল প্রায়, আনন্দে কথা খুঁজিয়া না পায়, মালাখানি লয়ে আপন গলায় আদরে পড়িলা সতী। ভক্তি আবেগে কবি ভাবে মনে, চেয়ে সেই প্রেমপূর্ণ বদনে, বাধা পল এক মাল্য বধনে লক্ষ্মী সরস্বতী। নমস্কার। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।